আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আবার এসেছি আপনাদের কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত আমাদের জন্য রেখে গেছে, যাকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেজ্য সম্পত্তি হিসেবে আমাদের সামনে উপস্থাপন করেছে। যে উনি একদিন বাজার এলাকাতে যাচ্ছিলেন, বাজারের সম্মুখে দাঁড়িয়ে বলতেছে, হাই তোমরা এখানে কি করছো, অথচ মসজিদে নববীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেজ্য সম্পদ বন্টন হচ্ছে। তো ওরা সবাই যার যার ব্যস্ততা রেখে দৌড়ে গেল নববীতে, একটু ঘুরে আসলো। তো আবু হুরায়রা বলছে, কী দেখলা? সেখানে তো কিছু তেজ্য সম্পদ বন্টনের কিছুই দেখলাম না। কি দেখলা? কেউ কোরআন তিলাওয়াত করে, কেউ নামাজ পড়ে, কেউ ইমানি মুজাকারা করে, কেউ তালিম করে। আবু হুরায়রা বলছে, হ্যাঁ এটাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেজ্য সম্পদ। তো ওরা আসলে সম্পদকে তখন খেয়াল করলো, আসলে সম্পদ কাকে বলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের বুকে যে কাজ করে গেছে, ওটাই ওনার তেজ্য সম্পদ আমাদের জন্য। আমরা ওয়ারিশ হিসাবে এই সম্পদগুলো নিয়ে আমরা সম্পদশালী হব। ঠিক আজকে আমরা যেই বিষয় নিয়ে কথা বলতে আসছি, একটা সুন্নত নিয়ে। সেই সুন্নতটা হইতেছে হলো শ্লেষ্মা বা কাশ, যেটা বার্ধক্যজনিত ব্যক্তিদের বেশি হয়। বার্ধক্যজনিত যারা সে বয়স্ক লোক তাদের একটু বেশি হয়, ছোটোদেরও হয় কিন্তু বয়স্কদের একটু বেশি হয়। তো বর্তমান জমানায় যে একটা মহামারী চলছে, যে আল্লাহ তাআলা যুগে যুগে মহামারী দেয় বিভিন্ন, ওনার হিসাব অনুযায়ী যে কারণে দিতে হয় সেটা ওনারই ভালো জানা। আল্লাহ তাআলা জমিনের বুকে মহামারী দিয়েছে বহুতবার, মহামারী আসে। ঠিক মহামারী সম্বন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মহামারী রাতের বেলা আসে, আর রাত্রেবেলা এসে সে খাবারের উপর সে অবস্থান করে। তোমরা রাত্রেবেলা খাবার পাত্রগুলো ঢেকে রাখবা। তাই বলে কি দিনের বেলা আমরা কি খোলা রাখবো? না, দিনের বেলা তো আমরা ঢেকেই রাখবো, তো রাত্রেবেলা ঠিক মতো ঢেকে রাখবো। যদি খোলা থাকে আর মহামারী যদি সেই মুহূর্তে আক্রমণ করে, তাহলে খাবারের মধ্যে সে তার প্রথম অবস্থান হবে। আর আমরা যদি খানা খাই আর আমাদের যদি সেই মহামারী হয়, হায় আমাদের কি বিপদ না আসবে। এই বর্তমান জমানায় সেই একটা করোনা ভাইরাস মহামারী আকারে সারা পৃথিবীকে একদম ঠান্ডা বানিয়েছে। আর সেটা টেস্ট হিসাবে আমরা কি করি, আমরা নাকের ভিতর দিয়ে একটা নল ঢোকাই, সেটা থেকে যে কাশ বা শ্লেষ্মা যেটা ভিতরে থাকে, সেই শেষ প্রান্ত থেকে খুঁজে খুঁজে বের করে আমরা চেক করে দেখি যে এর মধ্যে করোনা ভাইরাস উপস্থিত আছে কিনা। সেই শ্লেষ্মা আর সেই কাশ নিয়ে এখন আজকের প্রতিবেদন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্লেষ্মা বা কাশকে নিপাত করার জন্য উনি আমাদের জন্য কি রেখেছেন বা কোন জিনিস আমাদেরকে ধরিয়ে দিয়েছেন, সেটা হলো উনি ধরিয়ে দিয়েছেন আমাদের জন্য মধু। মধু এমন একটা খাবার, প্রত্যেকটা আদি চিকিৎসা, মডার্ন চিকিৎসা, সমস্ত চিকিৎসাওয়ালারা এই মধুকে একটা প্রাইম ফুড, প্রাইম পথ্য হিসাবে আমাদের সামনে তুলে ধরেছে। এমন একটা সম্পদ মধু, ফুলের এক জায়গা থেকে এক মাছি সংরক্ষণ করে নিয়ে আসে, সেটা এত শক্তিশালী একটা খাবার, সেটা দ্বারা এত এত সমস্যার সমাধান হয় যে এটা যদি আমরা সেবন করি তাহলে আমাদের কাশ সব বের হয়ে যায়। আমাদের এই ঠান্ডাজনিত যত কাশ হয়, শ্লেষ্মা হয়, সেটা চলে যায়। বলছে বার্ধক্যের মধ্যে যত রকম সমস্যা আছে সেই সমস্যা চলে যায়। কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও চলে যায়। কোষ্ঠকাঠিন্যের জন্য মানুষ কত কষ্ট করে, কত রকমের অপারেশন করতে হয়, তাদের কত প্রকার অশান্তি হয়, কিন্তু আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছে, জমিনের বুকে তোমাদের জন্য যেই একটা পোকা থেকে সংরক্ষিত যে রস তোমাদের জন্য রেখেছি, সেটা খেলে তোমাদের কোষ্ঠকাঠিন্যও ভালো হয়ে যাবে। আমরা যদি সেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটা আমাদের জীবনে আনতে পারি, আমাদের কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে গেল। শুধু কি তাই, বলছে মধু এত দামি একটা খাবার, মধু এত দামি একটা সম্পদ যে সেটা যদি কেউ চোখে দেয়, চোখের জ্যোতি বেড়ে যায়। এত এরকম তার এত গুণ, তার এত যোগ্যতা। যদি কেউ দাঁতের মধ্যে মেসেজ করে, দাঁত তো পরিষ্কার হয়, দাঁত চমকপ্রদ হয়, দাঁতের গোড়া মজবুত হয়। তো এরকম এই মধু একটা মাত্র খাদ্য উপকরণ, যেটা এত বহুবিধ কাজ হয়, যেই কাজের ফায়দা আমরা নিতে পারি। আমাদের ঘরে তো মধু থাকেই, আর মধুটা যদি খেয়াল করি, মধু সেবন করি, আর বলছে মধু যদি আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি, মধুর নানাবিধ ফায়দা আছে। আল্লাহ তাআলা জমিনের মধ্যে যেমন মধুকে দিয়েছে, আখেরাতে গেলেও মধুই পাবে, মধুর নহর পর্যন্ত দিয়ে দিবে। এত দামি একটা খাবার। বলছে মধু তো একটা কমপ্লিট ফুড। শুধু তাই না, মধু হচ্ছে একটা বহু উপদেয় একটা হল ঔষধ। এর জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য এই একটা মাখলুককে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য মধুকে উপস্থাপন করেছে। মধু নিয়ে আমাদের আরও অনেক পর্ব হয়েছে, কিন্তু এত রোগের শেফা আল্লাহ তাআলা এই মধুর গুণের মধ্যে লুকায়িত রেখেছে, যে এটা যদি আমরা সেবন করি, আমরা যদি মধুর যদি সাথে সম্পৃক্ত হইতে পারি, মধু যদি আমাদের ঘরের একটা খাদ্য তালিকার একটা অংশ হয়ে যায়, আমরা যদি খালি পেটে মধু সেবন করি, তাহলে দেখা যায় যদি আমরা সুস্থ অবস্থায় করি, তাহলে তো আমাদের অনেক রোগ, বড় বড় রোগ থেকে আমরা নিরাপদ থাকতে পারি। শিশুরাও খাইতে পারে,
বয়োজ্যেষ্ঠরা খাইতে পারে, এমন একটা জিনিস যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই, অথচ সকল বয়সের মানুষ খেতে পারে, মহিলারাও খেতে পারে, পুরুষরাও খেতে পারে, বয়োজ্যেষ্ঠরা খেতে পারে, শিশুরা খেতে পারে। এইরকম একটা জিনিস যদি আমরা রাখি, আর আজকে আমরা পরিচিত হয়ে গেলাম এই কারণে যে মধু হইতেছে একটা হলো সুন্নত, যে এটা সেবন করা সুন্নত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরা সেবন করতেন, সাহাবীদেরকেও বলতেন। অনেক অনেক বড় বড় সমস্যা নিয়ে আমরা এর আগের পর্বগুলো কিছু জটিল কিছু রোগের কথাও বলছি, যেটা একমাত্র এই মধুর দ্বারাই নিপাত করার কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। বলছে যে যদি তারা কখন অস্থির হয়েছে, বলতেছে যে যে আল্লাহ তালাই বলছে যে মধু দিয়ে এই সমস্যার সমাধান হয়। তো এরকম সাহাবীরা আমলগুলো নিয়েছে, তারা কামিয়াব হয়েছে, তারা প্রাপ্তি হয়েছে। এরকম যে আল্লাহ তাআলা জমিনের বুকে যত রকমের মাখলুক রেখেছে, প্রত্যেকটা মাখলুক যে কোনোভাবেই হোক এই মানব জাতির সেবা করেই যাচ্ছে। আর সেই কথাগুলো আমাদেরকে বোঝার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেই পরিবেশ পেয়েছে, তখন সেই পরিবেশের মাধ্যমে আমাদেরকে সেই উপকরণগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আমাদের মধ্যে এই বিষয়গুলা যখন কাছে চলে আসলো, যখন আমরা জানলাম সাহাবীরা এই মধু সেবন করেছে অথবা অন্য কিছু সেবন করেছে, যখন যেটা শুনি সেটা নিয়ে যখন আমরা এই মুজাকারা করি, আমরা আস্তে আস্তে যদি এইটার উপর আমল আনতে পারি, আমরা যদি এটার উপর বেশি থেকে বেশি কথা বলি, আমরা নিজেরাও কথা বলবো এবং যারা জান না তাদের কাছেও বলবো, এবং যেই পরিবারের মধ্যে এইটা এখনও ঢুকে নাই আমরা তাদের কাছেও ঢুকাবো এবং তাদের কাছে জানাবো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে মধুকে ব্যবহার করতে শিখিয়েছেন, সাহাবীরা কীভাবে শিখে এটা তারা সবসময় সুস্থভাবে জমিনের বুকে অবস্থান করেছে। এবং জমিনের বুকে একটা মানুষকে সুস্থ থাকার জন্য সবচেয়ে শক্তিশালী খাবার হচ্ছে মধু। আর আমরা এই মধু যদি আমরা এই মধুকে যদি আমরা ঠিকমতো সেবন করতে পারি, কথাগুলো যদি আমরা অন্যান্য ভাইদেরকে বলতে পারি, সমস্ত ভিউয়ার্সরা নিজেরাও দেখবে, অন্যদেরকেও জানাবে, আর এটার উপর আমল করতে পারি, তাহলে আমরা একটা কথা পুরো উঠতে পারলাম যে আমরা নানাবিধ জটিল অনেক রোগ থেকে বেঁচে গেলাম। আমরা যদি সুস্থ থাকি আমাদের ইবাদতবন্দিকে কত সহজ হয়ে যাবে, আমরা যদি সুস্থ থাকি আমাদের সার্বিক কাজকর্ম কত সহজ হয়ে যাবে, আমরা যদি সুস্থ থাকি আমাদের পারিবারিক খরচ কত কমে আসবে, আমরা যদি সুস্থ থাকি আমাদের প্রফুল্ল মন নিয়ে জমিনের বুকে আমরা বেশি থেকে বেশি দিনে কাজ করতে পারি, সারা আলমের জন্য মেহনত করতে পারি। এই মেহনত করতে করতে একবার দেখা গেছে সমস্ত পৃথিবীর সমস্ত মানব জাতি এক সুন্নতের উপর উঠে আসবে, সবাই সুন্নতের পাবন্দি করবে, আর তাদের মধ্যে রোগ বালাই হবে না, তারা আমলি দিক দিয়ে ভালো থাকবে, তারা শারীরিকভাবে ভালো থাকবে এবং তারা এই ভালোত্ব নিয়ে আল্লাহ তাআলার কাছে একদিন উপস্থিত হবে। আর এই সুন্নতের উপর সমস্ত জাতি যখন একসাথে কাজ করবে, তারা সমস্ত জরুরত পুরা করার জন্য সুন্নতকে অবলম্বন করবে, আল্লাহ তাআলা সমস্ত জাতির উপর খুশি হয়ে যাবে, আখিরাতেও এই খুশির ফায়দা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা এই ব্যাপারে কথা বললাম, ঠান্ডা শ্লেষ্মা জাতীয় রোগ, যে রোগের জন্য আজকে সারা পৃথিবী কলুষিত হয়ে আছে, আর সেই কলুষিত অবস্থান থেকে আমাদের বাঁচার উপায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছে, মধু সেবন করো। ইনশাআল্লাহ আমরা এই মধুকে আমাদের শারীরিক যত্নের জন্য আমরা এখন থেকে ঠিক নির্ধারণ করে ফেললাম। এই সুন্নতের উপর আমলের জন্য আমরা নীতিগতভাবে এক হয়ে আসলাম। আমরা এখন তো মধু সেবন করব, রোগবালাই থেকে ভালো থাকব, সুস্থ জীবনে যেভাবে পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ হায়াতে তাইবার উপর অবস্থান করব আমরা সবাই মিলে। আল্লাহ তাআলা দেখবে তার এই সমস্ত বান্দা দুনিয়ার মধ্যে এক পরিবার হয়ে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা অনুযায়ী সবাই সুন্নতি পরিবার হয়ে আছে এবং আমরা সবাই সেই ফায়দা পাবো ইনশাআল্লাহ। আবার দেখা হবে। ভিউয়ার্স, বেশি বেশি শেয়ার চাই, বেশি বেশি কথা চাই এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদের শোনার জন্য খুব জরুরি। ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানের আগে আমরা অবশ্যই আপনাদের থেকে অনেক অনেক দামি দামি কথা বলবো, কথা শুনবো। এমনি আমাদের কাছে অনেক কথা আসতেছে, অনেক রোগের সম্বন্ধে আমাদের খুব ভালো লাগতেছে। আমরাও চেষ্টা করতেছি এই আমাদের ভাইদের, আমাদের ভিউয়ার্সদের অনেক জরুরতগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রচার হচ্ছে যে সুন্নতেই সুস্থতা, আমরা একটা একটা করে সুন্নত আমাদের জীবনে আনবো আর আমরা পরিপূর্ণ সুস্থ জীবনযাপন করব ইনশাআল্লাহ। আবার দেখা হবে পরবর্তী অনুষ্ঠান পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।